রামিসা ছোট্ট একটি নাম, কিন্তু আজ এই নামের ভিতরে লুকিয়ে আছে হাজারো মায়ের কান্না, হাজারো ভাঙা স্বপ্নের শব্দ। সে ছিল ভোরের ঘাসে জমে থাকা এক ফোঁটা কাঁপতে থাকা শিশির, যাকে সূর্য ওঠার আগেই নিষ্ঠুর পৃথিবী মুছে দিল ধুলার মতো। সে যখন হাসত মনে হতো আকাশ একটু বেশি নীল হয়ে যায়, পৃথিবীটা একটু বেশি সুন্দর হয়ে ওঠে। ছোট্ট হাতে বই নিয়ে স্কুলের পথে হাঁটত সে, খাতার পাতায় আঁকত রঙিন ভবিষ্যৎ। আর মা দূর থেকে তাকিয়ে বলতো, আমার মেয়েটা একদিন অনেক বড় হবে। কিন্তু মানুষের মুখোশ পরে একদল অন্ধকার তার তার সমস্ত সকাল ছিনিয়ে নিল। একটি ফুলকে ফোটার আগেই মারিয়ে দিল নিষ্ঠুর পা। একটি পাখির ডানা ভেঙে দিল উড়তে শেখার আগেই। আজ তার স্কুল ব্যাগটা ঘরের কোণে পড়ে আছে, যেন কবরের পাশে ফেলে রাখা কোনো অনাথ স্মৃতি। তার খাতার পাতাগুলো খুললে মনে হয় প্রতিটি অক্ষর কাঁদছে, কলমটা নীরব, যেন গলা কেটে ফেলা কোনো পাখি শেষবার ডাকতে চেয়েও পারেনি। মায়ের বুক আজ পোড়া গ্রামের মতো ফাঁকা, যেখানে এক সময় শিশুর হাসি ছিল, এখন শুধু কান্নার ছাই উড়ে বেড়ায়। রাত গভীর হলে মা এখনো মেয়ের জামা বুকে জড়িয়ে কাঁদে, যেমন কেউ কবর জড়িয়ে হারিয়ে যাওয়া জীবন খোঁজে। বাবার চোখ দুটি আজ ডুবে যাওয়া নৌকার মতো নিঃস্ব। সে আকাশের দিকে তাকিয়ে শুধু বলে, আল্লাহ আল্লাহ, আমার ফুলটাকে এত তাড়াতাড়ি কেন নিয়ে গেলে? কেন? রামিসা ছিল জান্নাতের বাগান থেকে নেমে আসে একটি সাদা গোলাপ। কিন্তু এই পৃথিবী ফুলের গন্ধ বোঝে না আর। এখানে হায়নারা ঘুরে বেড়ায় মানুষের মুখোশ পরে। ছি ছি ছি! যে সমাজ শিশুদের রক্ষা করতে পারে না, সে সমাজ মৃত। যে সভ্যতা একটি শিশুর কান্না শুনতে পায় না, সে সভ্যতা অন্ধ। আজ আকাশ কাঁদে, বৃষ্টি নামে, চাঁদ মেঘের আড়ালে মুখ লুকায়, কারণ পৃথিবী একটি নিষ্পাপ শিশুকে বাঁচাতে পারেনি। রামিসা, তুমি কি এখনো রাতে মাকে খোঁজো? তুমি কি এখনো স্বপ্নে স্কুলের ঘন্টা শুনতে পাও, নাকি ফেরেশতাদের ডানার নিচে চুপচাপ ঘুমিয়ে আছো? আজ রাত গভীর হলে মনে হয় কোথাও থেকে একটি ছোট্ট কণ্ঠস্বর ভেসে আসে। আমি তো শুধু বাঁচতে চেয়েছিলাম।